প্রতি বছরের মতো আবারও শুরু হয়েছে ডেঙ্গু আতঙ্ক। ভাইরাসজনিত ডেঙ্গু মানুষের শরীরে সংক্রামিত হয় এডিস মশার কামড়ে। ডেঙ্গুর প্রধান লক্ষণ জ্বর। ৯৯ থেকে ১০৬ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। ভাইরাস শরীরে প্রবেশের সাধারণত ৩ থেকে ৫ দিনের মধ্যে ডেঙ্গু জ্বরের উপসর্গ দেখা যায়। তীব্র জ্বরের সঙ্গে মাথা ব্যথা, চোখের চারপাশ কিংবা পুরো শরীরে ব্যথা থাকে। সেই সঙ্গে অনেকের থাকে বমি কিংবা বমি ভাব, র্যাশ। বর্তমানে ডেঙ্গুর উপসর্গের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, তাই এ সময় জ্বর হলে ডেঙ্গু আছে কিনা সেটি জানার জন্য জ্বরের প্রথম ৩ দিনের মধ্যে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেঙ্গু NS1 অ্যান্টিজেন পরীক্ষা করাতে হবে। চিকিৎসকেরা চাইলে সঙ্গে CBC, SGPT, CRP পরীক্ষাও করিয়ে নিতে হবে। এছাড়া রক্তের গ্রুপ জানা না থাকলে সেটিও করে নিতে হবে। চলুন জানি ডেঙ্গু জ্বরে যা করা যাবে না। দ্রুত জ্বর কমানোর জন্য এসপিরিন, ডাইক্লোফেনাক, আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন, মেফেনেমিক অ্যাসিড জাতীয় ওষুধ খাবেন না। ডেঙ্গুর সময় এ জাতীয় ওষুধ গ্রহণ করলে রক্তক্ষরণ হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া স্টেরয়েড ও অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। কোনো রোগী এসপিরিন কিংবা ওয়ারফেরিন জাতীয় ওষুধ নিয়মিত খেলে চিকিৎসককে জানিয়ে তা বন্ধ করতে হবে রক্তের অনুচক্রিকা বা প্লাটিলেট স্বাভাবিক না হওয়া পর্যন্ত। রক্তের প্লাটিলেট কমে যাওয়া জটিলতার একটি মাত্র অংশ। সাধারণত ২০,০০০-এর নিচে, কখনো ১০,০০০-এর নিচে না নামলে প্লাটিলেট ট্রান্সফিউশনের প্রয়োজন হয় না। তবে রোগীর অবস্থা অনুযায়ী চিকিৎসক প্লাটিলেট ট্রান্সফিউশনের সিদ্ধান্ত নিয়ে থাকেন। চলুন এবার জানি ডেঙ্গু জ্বরে যা করবেন। পরিপূর্ণ বিশ্রামে থাকতে হবে। প্রচুর তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে। ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস এবং খাবার স্যালাইন পান করুন একটু পরপর। এটি ডেঙ্গু জ্বরে খুবই গুরুত্বপূর্ণ। প্যারাসিটামল ও পানীয় ডেঙ্গুর আসল চিকিৎসা। ডেঙ্গু জ্বরে প্যারাসিটামল খাওয়া যাবে। স্বাভাবিক ওজনের একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন সর্বোচ্চ ৮টি প্যারাসিটামল খেতে পারবে। কিন্তু কোনো ব্যক্তির যদি লিভার, হার্ট কিংবা কিডনি সংক্রান্ত জটিলতা থাকে, তাহলে প্যারাসিটামল সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডেঙ্গু সংক্রমণের এই সময়টিতে ঘরে মশার ওষুধ দিন বা স্প্রে করুন। দিনের বেলাতেও মশারি টাঙিয়ে ঘুমানোর চেষ্টা করুন। সারা জেরিন, খবরের কাগজ। খবরের কাগজ, নিখাত, নির্ভীক, নিরপেক্ষ।